প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এলাম ভাঙা গোল চত্বর লাভবার্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, যেটি গোপালগঞ্জ যাওয়ার পথে হাতের ডান সাইডে রোডের অপোজিট পাশে, এবং ঢাকা যাওয়ার পথে হাতের বাম পায়ের পাশেই আপনারা পাচ্ছেন এই লাভবার্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে দেখতে খুব মনোরম পরিবেশ। প্রথমে ঢুকতেই হাতের ডান সাইডে পাবেন কিছু সাউন্ড করা ঘর। আগালেই গেটটা হচ্ছে লাভ সিম্বল। হাতের বাম সাইডে রয়েছে একটি ক্যান্টিন, হাতের ডান সাইডে রয়েছে ছোট ছোট টিনের কিছু রং বেরঙের ঘর। তো দেখেই বুঝতে পারছেন যে এখানে খুব ভালো লাগবে। তো আর দেরি না করে চলে আসুন লাভবার্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।